পদ্মকে বলা হয় জলজ ফুলের রানী। ফুটে থাকা ফুল শুধু বিল নয়, সৌন্দর্য বাড়িয়ে তোলে প্রকৃতির। আর প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া ফুলের রানী পদ্ম সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে কিশোরগঞ্জের তারাইল উপজেলার কাইনহাবিলের চিত্র। দূর থেকে মনে হবে যেন ফুলের বিছানা পেতে রেখেছে কেউ। প্রতিদিনই এ সৌন্দর্য উপভোগ করতে আসছেন দর্শনার্থীরা। বর্ষাকালে এ বিলের অধিকাংশ জমিতেই প্রাকৃতিকভাবে পদ্ম ফুল জন্মে, আর এই কারণে এখন এ বিলটি পদ্ম বিল নামেই পরিচিত হয়ে উঠেছে। বর্ষা মৌসুমে এ বিলের চারদিকে শুধু পদ্ম আর পদ্ম। বিস্তীর্ণ এলাকা জুড়ে গোলাপি রঙের পদ্ম দেখলে মনও জুড়িয়ে যায়। চোখ যত দূর যায় শুধু পদ্ম আর পদ্ম। তারাইলের কাইনহাবিলের চিত্র যেন এক চোখ ধাঁধানো রূপ। পাপড়ি মেলে প্রকৃতি প্রেমীদের স্বাগত জানায় জলজ ফুলের রানী পদ্ম। এমন অপরূপ দৃশ্য যেন ভ্রমণ পিপাসুদের হাত চানি দিচ্ছে। এ বিলের সৌন্দর্য ও পদ্ম দেখার জন্য প্রতিদিনই ছেলে মেয়ে নিয়ে ভিড় করছেন দর্শনার্থীরা। তারা নৌকায় ঘুরে ঘুরে সৌন্দর্য উপভোগ করছেন। স্থানীয়রাও ভ্রমণ পিপাসুদের সার্বিক সহযোগিতা করছেন। শরতের ফুল পদ্ম তার সৌন্দর্য ও শুভ্রতার প্রতীক নিয়ে হাজির হয় গ্রাম বাংলার প্রকৃতিতে। এ সময়টাতে প্রকৃতিতে নিজের রূপ বৈচিত্র্য অকাতরে বিলিয়ে দিচ্ছে জলাভূমি ও ভিলে জিলে ফুটে থাকা এ জলজ ফুলের রানী। পদ্ম ফুলের উপস্থিতিতে যেন প্রাণ ফিরেছে গ্রামের শিশুদের উচ্ছল মাখা শৈশবে। বিভিন্ন জায়গায় পদ্ম ফুল চোখে পড়লেও কিশোরগঞ্জের তারাইল উপজেলার তারাইল সাচাইল ইউনিয়নের দড়িজাহাঙ্গীরপুরের জয় বাংলা বাজার সংলগ্ন কাইনহা বিলে ফুটে থাকা পদ্ম ফুলের দৃশ্য যেন অপরূপ সৌন্দর্যের এক বিশাল আয়োজন। জলের উপর বিছানো সবুজ পাতা বেদ করে হাসছে লাল সাদা এক একটি পদ্ম। দেখলে মনে হয় লাল সাদা পদ্ম যেন রঙের গালিচা বিছিয়ে দিয়েছে পুরো বিল জুড়ে। চোখ জুড়িয়ে যায় এই দৃশ্য দেখে। কাইনহা বিলে পদ্ম ফুলের নয়নাবিরাম এই দৃশ্য দেখতে গিয়ে অভিভূত হন দর্শনার্থীরা। স্থানীয়রা জানান, একসময় এই বিলে পদ্ম ফুলের গড় ছিল, প্রচুর পদ্ম ফুল ফুটত। মাঝে তেমন চোখে না পড়লেও সাম্প্রতিক বছরগুলোতে পুরো বিল জুড়ে আবারও প্রচুর পদ্ম ফুল ফুটতে দেখা যাচ্ছে। কেবল পদ্ম ফুলই নয়, ফুটছে মনোহর সাদা শাপলাও। বাংলাদেশে সাধারণত বর্ষার শেষে এবং শরতের শুরুতে বিল জিল পুকুরে সন্ধ্যা ঠিক আগ মুহূর্ত থেকে ফুটতে শুরু করে মনোমুগ্ধকর জলজ ফুলের রানী পদ্ম। সারা রাত ধরেই একে একে পাল্লা দিয়ে সৌরভ ছড়িয়ে ফুটতে থাকে পদ্ম ফুল।